আসসালামু আলাইকুম। কেমন আছো ছোট্ট সোনামণিরা? আশা করছি অনেক ভালো আছো। আমি তোমাদের পারুল মিস পূর্বের মতোই নতুন একটি লেটার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা লেটার আই এর লং সাউন্ড আর শর্ট সাউন্ড দিয়ে কিছু শব্দ শিখব। লেটার আই এর লং সাউন্ডটা ওর নামের মতোই, সেই লং সাউন্ডটা দিয়ে আমরা এখন কিছু শব্দ দেখব। দেখো প্রথমে কি আছে, দেখো তো কি সুন্দর কালারফুল কিছু জিনিস আছে। জিনিসগুলোর নাম কি জানো? তোমাদের সবার অনেক প্রিয়। ঠিক ধরেছো, আইসক্রিম। আইসক্রিম শব্দে লেটার আই আছে, তার জন্য আমরা তার নামের মতোই সাউন্ডটা পেয়েছি, যাকে বলে লং সাউন্ড। আই এর জন্য আই, তাই তো হয়েছে আইসক্রিম। তারপরে তারপরে পেয়েছি আইবিস। দেখো পাখিটার নাম কি? আইবিস পাখি। এখানেও আই এর জন্য আই সাউন্ডটা পেয়েছি। তারপরে দেখো কি আছে এগুলো, তোমরা কি এমন কিছু কখনো দেখেছো আগে? দেখোনি? এগুলো হলো হাতির দাঁত। হাতির দাঁতের ইংরেজি কি? আইভারি। আইভারি শব্দে দেখো আইয়ের জন্য আমরা ওর লং সাউন্ডটা পেয়েছি। তারপরে তারপরে দেখো আমরা এটা আমরা সবাই দেখেছি, এর নাম কি? আইয়ান। আইয়ান শব্দেও আই লেটারটা আছে, আই লেটারের জন্য আমরা লং সাউন্ডটা পেয়েছি, তাই তো হয়েছে আইয়ান। তারপরে আমরা পেয়েছি, দেখো এটা কি চেনো তোমরা? কেউ চেনো না তাই না? এটা কি? এটা একটা ফোন তাই না? আইফোন। এটা হলো আইফোন। আইফোনেও আই আছে, তার জন্য লং সাউন্ড আই পেয়েছি আমরা, তাই না? তাই তো হয়েছে আইফোন। তারপরে তারপরে আমরা পাবো লেটার এই এর জন্য যে শর্ট সাউন্ডটা আছে, সেই শর্ট সাউন্ডটা দিয়ে কিছু শব্দ পাবো আমরা এখানে। এখন তাহলে আমরা আগে দেখি লেটার আই এর শর্ট সাউন্ড কি। লেটার আই এর শর্ট সাউন্ড হলো ই। চলো তো বলার সময় আমরা ই বলবো কোন কোন শব্দে। দেখো এখানে কি আছে? বরফের ঘর। বরফের ঘর ইংরেজি কি? ইগলু। এখানে ই সাউন্ডটা পেয়েছি। তারপরে ইনফ্যান্ট, এখানেও ই সাউন্ডটা পেয়েছি। তারপরে দেখো কি এটা? টিকটিকি না গিরগিটি না অন্য কিছু? এর নাম কি হতে পারে? চলো তো দেখি এর নামটা কি। নাম হচ্ছে ইগুয়ানা। ইগুয়ানা এই শব্দেও দেখো লেটার আই এর জন্য আমরা ই সাউন্ডটা পেয়েছি, তাই না? তারপরে তারপরে কি পাচ্ছি আমরা, দেখো তো ইনসেক্ট। ইনসেক্ট শব্দেও আমরা আই এর জন্য ই সাউন্ড পেয়েছি। তারপরে আছে ইনজেকশন। তোমরা ভয় পাও ইনজেকশন দেখে? এখানেও ই সাউন্ডটা আছে, তাই তো হয়েছে ইনজেকশন। তাহলে আমরা কি কি শব্দ পেলাম চলো তো দেখি। আই সাউন্ডটা দিয়ে পেয়েছিলাম আইসক্রিম, আইবিস, আইভারি, আইয়ন, আইফোন। তারপরে ই সাউন্ড দিয়ে পেয়েছি ইগলু, ইনফ্যান্ট, ইগুয়ানা, ইনসেক্ট। তারপরে পেয়েছিলাম ইনজেকশন। কত সুন্দর সুন্দর শব্দ আমরা শিখে নিলাম। কত সহজ না শব্দগুলো? অনেক সহজ। এভাবে
পর্যায়ক্রমে আমরা সবগুলো লেটার দিয়ে শব্দ শিখে ফেলব। তাই আমাদের পাশেই থেকো, সব সময় সবগুলো ভিডিও ফলো করো, তাহলেই সবগুলো লেটার দিয়ে আমরা শব্দ শিখতে পারবো ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আবারও নতুন কোনো লেটার নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।